ফর্মুলা হচ্ছে আপনার মার্কেটের উপরে নির্ভর করে। আমি এখন গরুর যেহেতু খাওয়াচ্ছি, আগে খাওয়াতাম সোয়াবিন কয়েল ভুসি, ভুট্টা আর ওই ডিসিপি আর লবণ, এইগুলো। এখন যেহেতু সোয়াবিন খোলের দাম বেশি, খাওয়াতে পারছি না। সোয়াবিন খোলের পরিবর্তে দিচ্ছি সরিষার খোল অল্প পরিমাণ, আর ভুসির পরিবর্তে দিচ্ছি পালিশ, একটু দাম কম, আর ভুট্টাটার এখন একটু দাম কমিয়েছে। সেই হিসাবে এই ভুট্টা, ভুসি আর সরিষার খৈল আর পালিশ, লবণ, ডিসিপি পাউডার, এইগুলো মিক্সড করে খাওয়াচ্ছে। তাহলে নতুন যারা বাড়ি দাঙ্গানে একটি দুইটি গরু পালন করবে তারা কি লাভবান হতে পারবে বলে মনে করছেন? এখন এটা তো তাদের ম্যানেজমেন্টের উপরে নির্ভর করবে, তারা কিভাবে ম্যানেজমেন্ট দেবে এবং খাওয়ার সবসময় চেষ্টা করতে হবে। আমাদের এই অবস্থানে আজকের যে দেশের গোখাদ্যের যে দাম, এই অবস্থানে কিভাবে আমার কতটুক প্রোটিন কোন খাবারে পাবো এবং অল্প টাকায় প্রোটিন কোথায় পাবো, এইগুলো হিসাব কিতাব করে সব। তো আমি তো ধরেন ডাক্তার হিসাবে বলতে পারবো না, আমার অভিজ্ঞতায় বা 20 বছর খামারের অভিজ্ঞতায় যেটুকু বলতে পারবো। আর তার চেয়ে ডাক্তার যারা পড়াশুনো করে যাচ্ছে, এতে কোন খাবারে কতটুকু প্রোটিন আছে এটা তারা ভালো বলতে পারবে, এবং সেইভাবে একটা মেনটেন করতে হবে। আর একটা জিনিস বিকল্প খামারের আমাদের এই এলাকায় বা গ্রাম্য এলাকায় বিকল্প নেই। মোলাসেসটা আদত হয় আপনার ইউরিয়া, সিটি গুড় আর কুটো। এই মোলাসেসবিহীন খামার করলে সেই খামার লাভবান হতে পারবে। তার কারণ হচ্ছে মোলাসেসটা আপনার গরুর খাওয়ার চাহিদাটা বাড়াই দেয় এবং গরুর চেহারাটা ভালো রাখে। তো এই মোলাসেসটা আবার যেমন ভালো দিক আছে, কিন্তু খারাপ দিকও আছে। যদি কিনা আপনার ইউরিয়ার পার্সেন্ট এবং এর যে প্রপোর্শন ভাগ আছে এছাড়া অন্য হয়ে যায়, তখন গরু মারা যেতে পারে, খেয়ে ফুড পয়জনিং মারা যেতে পারে। এই জন্যই খুব সতর্কতার সহিত। আমি আজকে 10 বছর ধরে মোলাসেস খাওয়াচ্ছি, আমার কোনো অ্যাক্সিডেন্ট হয়নি। যাই হোক, আল্লাহ ভরসা। এবং এই মোলাসেসের বিকল্প নেই এখনকার বাজারে গরু পোষা। নিজেকে কোথায় দেখতে চান কিংবা খামার নিয়ে কি পরিকল্পনা রয়েছে? শোনেন, দেখেন, ভবিষ্যৎ পরিকল্পনায় এখন আমি হতাশ। কারণ এর আগে 2 বছর 3 বছর আগে আমার ভবিষ্যৎ পরিকল্পনা ছিল আমার 50টি গাভী থাকবে, 500 কেজি দুধ উৎপাদন করব, আমি মিলভিটায় দেব, বা সাধারণ গরিব মানুষ হোক আর যারা দুধ কিনে খায় সাধারণ বাচ্চারা, এদেশের পুষ্টির চাহিদাটা পূরণ হবে। কিন্তু এই মুহূর্তে এসে এখন যে অবস্থানে আমি হতাশ হয়ে গেছি, আমার খামার থাকবে কি থাকবে না এই নিশ্চয়তা আমি দিতে পারছি না।